রে পিঙ্কু চিঙ্কু রিঙ্কু, তোদের কথা আজকে পেয়ে গেছি, তোদেরকে আজকে গুলি করে দিব। এখন বল তোরা সোনার উপর নাকি শটগানের গুলি খেয়ে মরবি? আরে বড় ভাই, আমি যদি গুলি খাই তাহলে সোনা দিয়ে বানানো বন্দুকেই খাবো। তাহলে ঠিক আছে, তোকে সোনার বন্দুকেই গুলি করলাম। আরে আমার তো গুলি লাগছে, আমি শেষ হয়ে গেলাম। এবার তোরা দুইজন বল, তোরা কিসের গুলি খাবি? আরে বড় ভাই, আমি তো রূপার বন্দুকের গুলি খাবো। আচ্ছা ঠিক আছে, তোর মনের আশা পূরণ করে দিলাম, এই নে গুলি খা। আরে আমিও তো শেষ হয়ে গেলাম। এই টাকলে এবার তো তোর পালা, তোর তো কপালে শটগান আছে, এবার তুই শটগানের গুলি খা। এই তিনজনকে শেষ করে কারণ এরা বলেছিল আমার বন্ধুরা নাকি লাইক সাবস্ক্রাইব কমেন্ট করতে পারে না, তাই আমি তাদের শেষ করে দিয়েছি। আর বন্ধুরা তোমরা দেখিয়ে দাও লাইক সাবস্ক্রাইব করে।